ওপো জাস্ট নিয়ে আসলেন অসাম একটা ফোন, আপনার ওপো A78 5G, চিপ প্রাইস এবং কি অনেক সুন্দর ফোন, এবং কি সাউন্ড কোয়ালিটি ডুয়েল স্পিকার আছে। আমরা ফোনটা আনবক্সিং করে দেখব। যারা যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না সবাই। তো এটার কনফিগারেশনটা হলো আপনার 90 হার্টস ডিসপ্লে রেজলিউশন আছে, আপনার আপনার 33 ওয়াট সুপার ফাস্ট চার্জিং, 5000 mAh ব্যাটারি, এবং কি 50 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা, এবং কি ডুয়েল স্পিকার, যেটাতে আপনার সাউন্ড কোয়ালিটি অনেক জোস পাবেন। সো আমরা ফোনটা চালু করতেছি এবং কি আনবক্সিং করতেছি, সবাই সাথে থাকেন। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন, সবাই সাথেই থাকেন। তো বেসিক্যালি এটার সাথে কী দেয়, হ্যাঁ সিলিকন কেস। আমি যা ভাবছি আপনারা তা ভাবছেন হয়তো। সিলিকন কেস, ব্লু কালারটা আনবক্সিং করতেছে আপনাদের সামনে। ব্ল্যাক, দুটা কালারই অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং ব্লু। সো সাথে সাথে কী আছে সেটা দেখতেছি। সেটা দেখতেই পাচ্ছেন, 33 ওয়াট সুপার ফাস্ট চার্জিং, সেটা আছে সাথে। এবং কি টাইপ সি কেবল দুটাই সবগুলাই আছে সাথে। সো আমরা ফোনটা দেখতেছি। এই যে ফোনটার ব্যাকগ্রাউন্ড হলো এটা, দেখছেন অনেকটা শাইনি। এখানে তো ফুল শাইনি, এখানে একটু ম্যাট ফিনিশিং আছে, আর বডিটা ফুল মেটাল। টাইপ সি চার্জার, এখানে একটা স্পিকার আছে, আপনার এখানে একটা স্পিকার আছে। সাউন্ড কোয়ালিটি অনেক জোস, আমি চালু করে দেখছি। এবং কি সাইড ফিঙ্গার ফুল মেটাল বডি। প্রাইসটা হলো যে আপনার অনলি 95 BD, আপনার অলমোস্ট 28,000 টাকার মতো পড়ে। বাট 28,000 টাকা দিয়ে আপনার 5G ফোন, এবং কি 8 GB র্যাম প্লাস 8 GB র্যাম 16 GB র্যামের ভিতরে, চিপ প্রাইসের ভিতরে অনেক জোস ফোন করছে। ক্যামেরা কোয়ালিটি দেখলে তো আপনি জাস্ট হয়ে যাবেন, ফিদা হয়ে যাবেন। সো আমরা ফোনটা চালু করতেছি, সবাই সাথেই থাকেন, এবং ক্যামেরা কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন ফোনটা কতটা জোস। কোয়ালিটিটা সেরকম, আর কী বলবো, দেখতেই পাচ্ছেন সাউন্ড কোয়ালিটিটা অনেক জোস হবে। সো আজকের জন্য পর্যন্ত এইভাবে, ক্যামেরা কোয়ালিটি অনেক জোস, সেটা আপনাদেরকে আমি দেখাবো, সবাই সাথেই থাকবেন সেট আপ করে। যে ডিসপ্লে রেজুলেশন দেখেন, টাচটাও কিন্তু অনেক স্মুথ আছে। এই যে চালু হয়ে গেছে, একটু অপেক্ষা করতে হবে। ডান, ফোনটা চালু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, টোটাল অ্যাপ্লিকেশন ব্রাইটনেসটা ফুল করে দিয়ে, এখন ফুল ব্রাইটনেসটা নাই, অটোটা অফ করে দিয়েছে। এই যে ব্রাইটনেস, ক্যামেরাটা আপনাদেরকে দেখাই, ক্যামেরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ক্যামেরা অনেক জোস ক্যামেরা। জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, 10 অপটিক্যাল জুম আছে, দেখতে পাচ্ছেন 10 অপটিক্যাল জুম, হ্যাভি জুম করছে। আর আপনার ফুল এইচডি সাপোর্টেড, পোর্ট্রেট মোড নর্মালি থাকে, স্লো মোশন। তবে ডুয়েল ফেস ভিডিওটা দিলে এখানে ভালো হতো অনেকটা, বাট আদারওয়াইজ ক্যামেরা ওকে। ফ্রন্ট ক্যামেরাটাও জোস, মানে সেটা ফার্স্ট টাইম অল আপনাদেরকে এক্সটার্নাল র্যাম কতটুকু দিতেছে আমি সেটা জানাচ্ছি আপনাদেরকে। এই যেখানে লেখা আছে, এখানে লেখা আছে ডিভাইস নেম ইস Oppo A78 5G, আপনার 128GB মেমোরি কার্ড, CPU 2483, তারপরে 6.5 ডিসপ্লে, 5000 mAh ব্যাটারি, 8 GB প্লাস 4 GB, 8 GB প্লাস 8 GB পাবেন। আপনি ফ্রন্ট মেগাপিক্সেল 8 মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা 50+2, ওকে। স্ন্যাপড্রাগন প্রসেসর, অ্যান্ড্রয়েড ভার্সন 13। তো ফোনটা আজকে আপনাদেরকে দেখালাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, যদি ভালো লেগে থাকে সবাই সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন, এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।